হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু রূপর্ণাস আড্ডাঘর। তো আমি অপর্ণা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরাও মোটামুটি আছি, যদিও ঠান্ডা বেশ। তো বন্ধুরা, রোজ আমি তোমাদের সঙ্গে বিভিন্ন বিষয়ে গল্প করতে আসি, করতে আসি, কিন্তু আজকে আমি এসেছি ইউটিউবে আসার পরে নিউ ইয়ারে আমার প্রথম একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, যেটা আমার অনেক বন্ধুরাই করেছে। তো আমি জানি না কতটা করতে পারবো, তো ট্রাই করছি। সেটা হচ্ছে গিয়ে তোমার ওই নাকের ভিতরে তোমার কাগজ কিংবা কাঠি, ইয়ারবাডস দিয়ে ঢুকিয়ে হাঁচি দেওয়া। হ্যাঁ, তো তার জন্য আমি নিয়েছি একটা রুমাল, কাগজ মানে পাকিয়ে নিয়েছি, আর তোমার ইয়ারবাডস নিয়েছি, আর কাঠি নিয়েছি। জানি না কটা দিতে পারবো, তবে আমি চেষ্টা করছি। ঠিক আছে, তাহলে বন্ধুরা আমি শুরু করছি, তোমরা আমার সঙ্গে থেকো। ঠিক আছে, আচ্ছা, স্টার্ট করলাম। একটা সবে মাত্র, এতক্ষণ ধরে। দুটো, তিনটে, জল বেরিয়ে যাচ্ছে। চারটে, পাঁচটা। বন্ধু, পাঁচটা হলো কিন্তু। ছটা। বাবারে, জল বেরিয়ে যাচ্ছে চোখ দিয়ে। সাতটা, আটটা, নটা, বন্ধুরা 10টা হাঁচিয়ে দিলাম। আর পারবো না, খুব কষ্ট হচ্ছে। পারবো অনেকগুলো আরও দিতে, কিন্তু খুব চোখ টোক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। কেননা এমনি হাঁচি হওয়া একরকম, আর কাঠি দিয়ে হাঁচি দেওয়া তো বেশ কষ্টদায়ক না। মুখ টুক চোখ লাল হয়ে গেছে। তো বন্ধুরা, আমি 10টা হাঁচি দিলাম, আর খুব কষ্ট হচ্ছে, হাঁপিয়ে গেছি। কারণ কাঠি দিয়ে খুচি খুচি হাঁচি দেওয়া তো খুব কষ্টকর, গরমও লাগছে খুব। তাহলে বন্ধুরা জানিও ভিডিওটা কেমন লেগেছে তোমাদের, আমাকে কমেন্ট করে জানিও। আমার এই প্রথম চ্যালেঞ্জ ভিডিও, জানি না কতটা সাকসেস হলাম, তোমরা আমাকে জানিও কেমন হয়েছে। বন্ধুরা, কথা বলতে পারছি না, তবে একটা কথা, তোমরা কিন্তু কিন্তু এখন কিন্তু একদম ভিডিও দেখছো না, কিন্তু আমি কিন্তু ঠিক বুঝতে পারছি। এটা কিন্তু করো না প্লিজ,
তোমরা কিন্তু ভিডিও দেখো, ফুল ওয়াচ করো। আমি তো প্রত্যেকের ঘরে গিয়ে ফুল ওয়াচ করি বন্ধুরা। তো তোমরা কেন এরকম করছো? একটুখানি দেখে কমেন্ট করে চলে যাচ্ছ, এটা করো না কিন্তু প্লিজ। আর পুরনো বন্ধুরা তোমাদের অনেককেই মানে আমাকে কি ভুলেই গেলে তোমরা দিদিকে, যে তোমরা অনেকেই আসছো না আমার ঘরে ভিডিও দেখতে। আমি গিয়ে বারবার বলছি তবে তোমরা আসছো, এটা কেন করছো বলো তো? আমরা তো পুরনো, আমরা তো প্রত্যেকের পাশে থাকবো, এটাই তো আমাদের, আমরা অঙ্গীকার করেছিলাম, তাই না? তো কেন তোমরা আসছো না? তোমরা কেন দিদিকে ভুলে যাচ্ছ? প্লিজ আমার ঘরে এসো। আজকে আমি আর বেশি কথা বলতে পারছি না। হ্যাঁ, চ্যালেঞ্জ ভিডিও তখন হাঁচি দিয়েছি, 10টা হাঁচি দিয়েছি, তো কষ্ট হচ্ছে এর জন্য। ঠিক আছে, তো তোমরা প্লিজ আমাকে আমাকে ওয়াইটি দিও প্লিজ। এত ওয়াচ টাইম কম হচ্ছে যে আর বলার মতো না। ভিডিওগুলো দেখছো না, মানে কি বলবো, আমি যে ওয়াইটি উঠছে না বলে, ভিডিও দেখছো না কেউ বলে আমি 2 দিন 3 দিন পর পর ভিডিও দিচ্ছি। আগে তো রোজ দিতাম, কিন্তু এখন দেখছে না কেউ বলে আমি 2 দিন 3 দিন পর পর দিচ্ছি, যাতে একটু তোমরা দেখো। তাতেও আমার কি বলবো, ওয়াচ টাইম 4 ঘন্টাও আমার ওঠে না। তোমরা কেউ তোমরা দেখছোই না, আমি বুঝতে পারছি। নয়তো 2 দিন চলে এতগুলো বন্ধু আমার। আগে কত একদিনে আমার 4 ঘন্টা উঠে যেত, এখন 2 দিনেও আমার 4 ঘন্টা উঠছে না। এটা তো বোঝাই যাচ্ছে না যে তোমরা একদম দেখছো না। আর পুরনো বন্ধু অনেকেই যারা আমার রেগুলার বন্ধু ছিল, তারা একদম আসছো না। কেন করছো বলো তো এটা? আমি তো সবার ঘরে যাই, খুঁজে নোটিফিকেশান পেলেই দৌড় মারি। নোটিফিকেশান পেলে সঙ্গে সঙ্গে না যেতে পারি, ঠিক তারপরে খুঁজে আমি পরে ঠিক যাই না, আমার এই বন্ধুর কাছে যেতেই হবে। কিন্তু তোমরা কিন্তু আসছো না, তোমরা কিন্তু সেটা করছো না কিন্তু বন্ধু। আমি বারবার কিন্তু বলছি, তোমরা কিন্তু করছো না। আমাকে বারবার গিয়ে ডিমান্ডটা দিতে হচ্ছে, এসো এসো এসো, আমায় ভুলে গেলে তখন তোমরা আসছো। কেন করছো এটা? প্লিজ দিদিকে ভুলো না, দিদি তো তোমাদের পাশে আছে, তো তোমরাও আমার পাশে থাকো। ঠিক আছে, তো ভিডিওটা আজকে আর বাড়াবো না, খুব কষ্ট হচ্ছে এমনিতে এতগুলো হাঁচি দিয়ে, দম আটকে আটকে যাচ্ছে। না, তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। পুরনো বন্ধুরা প্লিজ আমার পাশে দেখো, আমি তোমাদের সবার পাশে আছি কিন্তু। আমরা সবাই একসঙ্গে এগিয়ে যাব। আমার হাত ছেড়ো না প্লিজ, আমার পাশে দেখো, আমার ভিডিও দেখো। আমিও তোমাদের ভিডিও দেখবো, যেমন দেখি ফুল ওয়াইটি দিই তেমন সবসময় দেবো আমি। তোমরাও প্লিজ দিও, এভাবে তোমরা আমাকে ছেড়ে যেও না। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনে অলটা ক্লিক করে দিও, যাতে নতুন ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো আজকের মতো টাটা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।